এভরিডে মেকআপ করতে কার ভালো লাগে গাইজ, বাট আমার তো বেশ ভালো লাগে, স্পেশালি হচ্ছে ব্লাশটা। সো হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই মিনি ব্লগ। কেমন আছো তোমরা সবাই? তখন আমি রেডি শেডি হয়ে গেছি একদম, আর পেছন চলে গেছি মায়ের থেকে টাকা নিতে। মা বলছে আমার কাছে টাকা ফাঁকা নেই। আমি বললাম যে মা প্লিজ আমাকে দিয়ে দাও। মা বলছে ঠিক আছে দিয়েই দিচ্ছি। তো মা এখানে আমাকে এটিএম কার্ড দিয়ে দিয়েছিলো। তো এখানে আমি চলে গেছিলাম ডায়মন্ড প্লাজাতে, সাথে আর ছিল আমার দিদি। তো দিদি বলে চল আমরা আজকে ভরপুর শপিং করবো, মায়ের এটিএমই খালি করে দেবো। বাট না গাইজ, এরকম কিছুই না। কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল। আমি একটু ডেলিভারির জন্য খুঁজছিলাম যে একটুখানি পরে ঠরে বেরাবো, বাট ইয়েস আমার খুব একটা ভালো লাগেনি। তো ওখান থেকে আমি শুধু নিয়েছিলাম হচ্ছে স্ল্যাক্স। খুব শীঘ্রই আমি যাচ্ছি শিরডি, তো চলে গেলাম। তারপরে ম্যাক্সে, ওখানে গিয়ে আমি নর্মাল ক্যাজুয়াল কিছু একটা টপ টি শার্ট অ্যান্ড জিন্স প্যান্ট নিলাম। তো এটার হল ভিডিও খুব শিগগিরই আসবে। অ্যান্ড এখান থেকে বেরিয়ে চলে গেছিলাম আমরা বাবিকিউ নেশনে, একদম ডায়মন্ড প্লাজার ঠিক ওপরে, লাইক 4th ফ্লোরেই রয়েছে বাবিকিউ নেশন। তো ওখানে হঠাৎ করে প্ল্যান হলো যে চলো যাওয়া যাক। তারপরে মাকেও ফোন করে ডেকে নিলাম, যে মা কোনোদিনও আসেনি বাবিকিউ নেশনে। তো সানডে ছিল, ভাবলাম যে চলো একবারে ডিনার করে বাড়িতে ঢুকবো। তো এখানে শপিংও হয়ে গেলো, সবার সাথে দেখাও হয়ে গেলো। এখানে দেখো প্রিয়াঙ্কা দিয়েও এসেছিল। তো এখানে আমরা অনেক মজা করছিলাম, গল্প তো চলছিলই আমাদের। তো এখানে স্টার্টার চলে এসেছিলো আমাদের, প্রত্যেকটা স্টার্টার খুবই ভালো বারবিকিউ নেশনের। অ্যান্ড মকটেলগুলো তো দারুণ, জাস্ট অ্যামেজিং। তো এখানে আমরা একটু চিয়ার্স করলাম, খাওয়া দাওয়া তো চলছিলই। সো একদম মাস্ত রাতের ডিনার করে আসলাম বাড়িতে। গরম গরম ফ্রাইড রাইস, বিরিয়ানি অ্যান্ড ওদের স্পেশালিটি মাটনটা, যেটা ওরা পার্সোনালাইজ আমরা যেরকম করে বলেছি সেরকম করে কুক করে দিয়ে দিয়েছিল মাটন। দারুণ হয়েছিল। আর এখানে আমার দিদিরা মিলে করছিল পাগলামি, ফুল পাগলামি, যেটা ওদের সবসময় করতে থাকে ওরা। তো এখানে আমি খেলাম হচ্ছে কুলফি উইথ রাবড়ি, উইচ ইজ অ্যামেজিং। বাড়ি এসে দেখি মং তো খুবই ছড়াছড়ি করে দিয়েছে, একা ঘরে একদমই থাকতে চায় না। তো এটাই ছিল আজকের মিনি ব্লগ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে, অ্যান্ড প্লিজ গাইজ ডু সাবস্ক্রাইব।